হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি কাজ পেয়েছি। এটি একটি সাউন্ড বক্স অর্থাৎ সাউন্ড সিস্টেম। এই বক্সটি দেখুন, এখানে থাকার কথা ছিল ট্রানজিস্টর বোর্ড, তো এখানে মডিফাই করে লাগানো হয়েছে একটি 7287 অডিও বোর্ড। মূলত আমার কাছে এসেছে এই অডিও বোর্ডটির সমস্যা, তো এই ভলিউমটির সমস্যা। ভলিউম ঠিকমতো কাজ করে না, এই জন্য আমি ভলিউমটি চেঞ্জ করে আপনাদেরকে দেখাবো যে কাজটি কিভাবে করতে হয়। অডিওটি ঠিকমতো আসে না এই ভলিউমের জন্য। এই দেখুন অডিও, তো ভলিউমের জন্য অডিওটি আউটপুট হয় না। তো ফ্রেন্ডস, আমি এই ভলিউমটি খসিয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমি ভলিউমটি খসিয়ে নিলাম। এই দেখুন ভলিউম। এই ভলিউমগুলো আমি বা যে কোনো পার্টস খসানোর জন্য এই শাকারের প্রয়োজন হয়। এই শাকারগুলো দিয়ে সোল্ডারিং ওয়্যারগুলো আমি খসিয়ে নিই। দেখুন আমি ভলিউমটি লাগিয়ে নিলাম। একা ভিডিও করার জন্য আপনাদেরকে দেখাতে পারি না, সেই জন্য আমি দুঃখিত। তো দেখুন আমার অডিওটা ভলিউম লাগানোর পরে ঠিকমতো চলে এসেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন সবাই।